হাই ভিউয়ার্স, আমি হলাম রিপন দে আর আপনারা হচ্ছেন ইনভেনশন মডেল এক্সপেরিমেন্ট চ্যানেলটি সবার প্রথম টেকনোলজি ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি মেরে দেবেন। আমরা আজ একটি ডোর অ্যালার্ম প্রজেক্ট বানাতে চলেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের মোটিভেট করে। থ্যাংক ইউ। এই ডোর অ্যালার্ম প্রজেক্টটি বানানোর জন্য আমাদের লাগবে একটি কার্ডবোর্ড, আমাদের লাগবে একটি ছোট কার্ডবোর্ড টুকরো এবং এখানে একটি ফুটো করে নেওয়া, আমাদের লাগবে একটি 4 ভোল্টস ব্যাটারি, আমাদের লাগবে একটি বাজার, আমাদের লাগবে এরকম দুটি ওয়াশার, আমাদের লাগবে একটি ক্লিপ, এবং লাগবে একটি সুইচ, আমাদের লাগবে কিছুটি পরিমাণে দড়ি বা সুতো, আমাদের লাগবে সোল্ডারিং আয়রন, আমাদের লাগবে হট গ্লু গান। চলো আমরা এবার মডেলটি বানিয়ে ফেলি। প্রথমে আমাদের ব্যাটারি নিতে হবে এবং বাজারের মাইনাসের প্রান্তটি ব্যাটারির মাইনাসের প্রান্তে আটকে দিতে হবে। তারপর সুইচ নিতে হবে এবং সুইচটির একটি প্রান্তে এই বাজারের প্লাসের প্রান্তটি দিয়ে দিতে হবে। এবার আমাদের দুটো তার নিতে হবে আর ওয়াশারটি নিতে হবে এবং তার দুটি তারের প্রান্তগুলো ওয়াশারের মধ্যে ঢুকে এরকম আটকে দিতে হবে। এবং এবারে আমাদের ক্লিপটি নিতে হবে এবং ক্লিপের মধ্যে এখানে ওয়াশারগুলি হট গ্লুর সাথে আটকে দিতে হবে। দুপাশে দুটি। তারপর এটি শুকাতে রেখে দিতে হবে। ক্লিপটি এবার শুকিয়ে গেছে এবং এই ক্লিপে যে দুটি তার, একটি তার সুইচের আরেকটি প্রান্তের সাথে আটকে দিতে হবে। এবার ব্যাটারির প্লাস প্রান্তে ক্লিপের আর একটি প্রান্তে আটকে দিতে হবে। এবার আমার বোর্ডটা নিতে হবে এবং বোর্ডের মধ্যে এই সার্কিটটা অ্যাসেম্বল করে দিতে হবে হট গ্লু গানের সাহায্যে। Till I get up, time is barely
inside. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And এবার আমাদের ছোট কাঠের টুকরোর মধ্যে এই সুতোটি আটকে দিতে হবে। through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And চলো এবার মডেলটা আমরা টেস্ট করে দেখি। আমরা মডেলটিকে হট গ্লুর মাধ্যমে দরজায় আটকে দিয়েছি। এবার এবং এইটা এখানে আটকে দিতে হবে। এখানে সুইচটি দেব। এবার যখনই দরজা খুলব তখন এটি বেরিয়ে আসবে এবং বাজার বেজে উঠবে। কেউ যদি ঘরে আমাদের অনিচ্ছা সত্ত্বেও ঢোকে তখন আমরা বুঝে যাবো কেউ ঘরে ঢুকেছে।